স্নান করায় গোপী গোপী কই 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 কি করছিস তুই? স্নান করছিস? তুই কি স্নান করছিস? এদিকে এদিকে গোপী কই রে? হয়ে গেল স্নান? কই এদিকে এদিকে গোপী গোপী উঠে পড়, স্নান করা হয়ে গেলে উঠে পড়। ঘরে ঢোক ঘরে ঢোক, বাইরে না, ঘরে ঘরে ঢোক ঘরে ঢোক। ঘরে ঢোক গোপী, ঘরে ঢোক। এই গোপী আয় ঘরে ঢোক, ঘরে ঢোক ঘরে ঢোক। কি চান করেছো গোপী? তুমি স্নান করেছো? বলো, কথা বলো, তুমি স্নান করেছো? কই ঘরে ঢোক, স্নান হয়ে গেলে ঘরে ঢোক। এদিকে তাকা দেখি, কই গোপী ঠান্ডা করছে তোমাকে? তুমি রোদে যাবা? গোপী এদিকে এদিকে গোপী এদিকে। পায়েল, কই রে? পায়েল কই গোপী? গোপী তাকা তাকা, এদিকে এদিকে। আমার হাতে এখন লাউ খাবে।
এদিকে এদিকে